হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, ওয়েলকাম টু মাই চ্যানেল। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে রিভুর প্রথম টার্গেট থাকে ওর বাবা, কারণ ওই যে খেলাধুলা করা। ঘুম থেকে কোনো রকম ওর বাবাকে টেনে হেঁচড়ে তুলে শুরু করে দিয়েছে উঠোনে নেমে বল খেলা। আর আমি এখানে স্নান ধান করে একটু রান্নাবান্না করছিলাম। রান্নাবান্না বলতে অন্য কোনো কিছুই না, পনির রান্না করছিলাম। আর বাকি আজকে মেনুতে ছিল ভাত, মুসুরির ডাল, পেঁপে আর গাজর দিয়ে মাছের ঝোল, যদিও সবটাই শাশুড়ি মা করেছিলেন। আর বিকালবেলায় আমরা গিয়েছিলাম, বিকেল না সন্ধ্যাবেলায় আমরা গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। প্রথমে তো ভেবেছিলাম যেতেই পারবো না, কারণ যে হারে বৃষ্টি হচ্ছিল, বাপরে বাপ। তো রেস্টুরেন্টটা খুবই সুন্দর, ছিমছাম। রেস্টুরেন্টের ভেতরে আবার নাইট স্টে করার জন্য ছোটো ছোটো কটেজ বানানো হয়েছে, ওগুলো নাম দিয়েছে আবার তটিনী। বেশ ভালোই লাগলো দেখতে। কারেন্ট ছিল না, আর আমার ভিডিও করতে বেশ সমস্যা হচ্ছিলো। আমরা অর্ডার করেছিলাম মিক্সড রাইস আর হান্ডি চিকেন। তারপর ফাইনালি কারেন্ট আসলো, আর আমি একটুখানি ভিডিও করতে পারলাম। যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই।